শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় দিতোয়া ও এর ফলে সৃষ্ট ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত 4 শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। বহু মানুষ এখনো নিখোঁজ, বানের পানিতে তলিয়ে গেছে বহু এলাকা। এমন পরিস্থিতিতে শ্রীলঙ্কা সরকারের অনুরোধে দেশটিতে জরুরি ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সশস্ত্র বাহিনীর সার্বিক তত্ত্বাবধানে আজ বিমান বাহিনীর একটি বিমানে এসব ত্রাণ সামগ্রী পাঠানো হয়। ত্রাণবাহী বিমানটি দুপুরে শ্রীলঙ্কার বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, যা আনুষ্ঠানিকভাবে দেশটির কাছে হস্তান্তর করেন শ্রীলঙ্কায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আন্দালি বিলিয়াস। জরুরি ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাঁবু, চাল, শুকনো খাবার, ভেস্ট, রেস্কিউ হেলমেট ও প্রয়োজনীয় ওষুধ সহ আরও কিছু সামগ্রী।